আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আশার রেসিপি ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের মাঝে বাসমতি চালের কিভাবে সহজ বিরিয়ানি তৈরি করা যায় সেই রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে কোনো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করার জন্য অনুরোধ জানাচ্ছি। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। বাসমতি চালের বিরিয়ানি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে 2 কাপ বাসমতি চাল নিয়েছি একটি বাটিতে। তারপর হালকা হাতে 4-5 বার ধুয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। এর ফাঁকে একটি মশলা তৈরি করে নিচ্ছি এলাচ, দারচিনি, লং, জয়ফল, জয়িত্রী নেওয়ার পর হালকা তাওয়ার মধ্যে টেলে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে পাটায়ও পিষে নিতে পারেন। 30 মিনিট পর একটি পাত্রের মধ্যে পানি বসিয়ে দিয়েছি। এখানে 1 লিটার পানি দিয়েছি। সেই পানি বলক ওঠার পর এখানে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ আর গরম মশলা অ্যাড করে দিচ্ছি। 3-4টি এলাচ, 2 টুকরা দারচিনি, 3-4টি লং, গোলমরিচ 4-5টি, তেজপাতা 1টি আর 1 চা চামচ আস্ত জিরা। গরম মশলা দেওয়ার পর এখানে 1 টেবিল চামচের মতো আমি লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দেওয়ার ফলে কিন্তু চালটা একদম ধপধপে সাদা হবে আর খুবই ঝরঝরা হবে। লেবু অ্যাড করার পর এবার ভেজানো বাসমতি চাল আমি দিয়ে দিচ্ছি। চাল দিয়ে ভালো করে নেড়েচেড়ে এখানে যে মশলাগুলো আছে আস্ত মশলাগুলো তুলে নিচ্ছি। ভাতটা 70% যতক্ষণ পর্যন্ত সেদ্ধ হয়ে না আসছে ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব। 70% সেদ্ধ হওয়ার পর একটি স্ট্যানারের মধ্যে আমি পানি ঝরিয়ে ভাতটা তৈরি করে নিব। এর বেশি সেদ্ধ করলে কিন্তু বিরিয়ানি একদমই সুন্দর হবে না, চালগুলো ভেঙে যাবে আর একটার সাথে একটা লেগে যাবে। এই পর্যায়ে এসে আমি চিকেনটা রান্না করে নিচ্ছি। প্রথমে একটি প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি হাফ কাপ। তেল যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি চিকেনগুলো একে একে দিয়ে দিচ্ছি। এখানে আমি সোনালী মুরগি দিয়ে বিরিয়ানিটা তৈরি করছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিকেন দিয়ে আপনারা বিরিয়ানিটা তৈরি করে নিতে পারেন। আমি এখানে মশলা একসাথে অ্যাড করব না, ধাপে ধাপে মশলাটা ব্যবহার করব। আপনারা দেখে বুঝে নিন। অ্যাড করে দিচ্ছি টক দই। এখানে টক দই আমি ব্যবহার করেছি 1 টেবিল চামচের মতো উঁচু করে। আমার টক দইটা ফ্রোজেন ছিল, আমি অনুমান করে দিয়ে দিচ্ছি। টক দই অ্যাড করার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে চিকেনটা ডাইরেক্ট ব্যবহার করার ফলে কিন্তু চিকেনটাও সুন্দরভাবে ভাজা হবে, মশলাটাও সুন্দরভাবে ভাজা হবে। এতে কিন্তু টেস্টটা খুবই ভালো আসে। অ্যাড করে দিচ্ছি আদা রসুন পেস্ট। আমার আদা রসুন পেস্ট একসাথেই, সেজন্য আমি এখানে উঁচু করে 1.5 চা চামচ আদা রসুন পেস্ট অ্যাড করে দিয়েছি। তারপর অ্যাড করে দিব 1.5 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া। এবার সবগুলো মশলা আমি ভালো করে মিশিয়ে নেব। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ মিডিয়াম থাকবে, তলানিতে যাতে ধরে না যায়। ধরে গেলে কিন্তু একদমই টেস্ট নষ্ট হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এ পর্যায়ে এসে অ্যাড করে দিব 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ঝালটা অ্যাডজাস্ট করে নিতে পারেন। আর যারা ঝাল খেতে খুবই পছন্দ করেন তারা চাইলে এখানে কাঁচামরিচ ব্লেন্ড করেও ব্যবহার করে নিতে পারেন। তারপর অ্যাড করে দিব এখানে যে গরম মশলাটা আমি তৈরি করেছি সেই গরম মশলাটা। এই গরম মশলাটা ব্যবহারের ফলে কিন্তু বিরিয়ানির টেস্ট খুবই বেড়ে যায়। অ্যাড করে দিব 1/3 কাপ লিকুইড দুধ। আমি এখানে গরুর দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে পাউডার মিল্কও গুলিয়ে ব্যবহার করে নিতে পারেন। এভাবে দুধ অ্যাড করার পর ভালো করে মিশিয়ে এই পর্যায়ে এসে অ্যাড করে দিব টমেটো সস। এখানে 1 টেবিল চামচ আমি টমেটো সস ব্যবহার করেছি। এভাবে ধাপে ধাপে ব্যবহারের ফলে কিন্তু বিরিয়ানির টেস্ট খুবই ভালো আসে। আপনারা এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভিডিওটির এই পর্যায়ে যারা আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আমার বন্ধুরা অ্যাড হচ্ছেন, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই সুন্দর কমেন্টস করবেন। আপনাদের একটি কমেন্টস কিন্তু আমার পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। পুরনো বন্ধুরা আছে আমাকে সব সময় উৎসাহ দিয়ে যাচ্ছেন সুন্দর কমেন্টসের মাধ্যমে, তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু এরই ফাঁকে চিকেনের মধ্যে 3টি কাঁচামরিচ আর 1 মুঠ কাঁচা পেঁয়াজ কুচি আমি অ্যাড করে নিয়েছি। তারপর ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি 5 মিনিটের মতো। আমার চিকেন কিন্তু প্রায় 70% সেদ্ধ হয়ে গিয়েছে। তারপর আমি কিছুটা চিকেন আর গ্রেভি তুলে নিচ্ছি একটি বাটিতে। চিকেনটা তোলার পর এবার আমার সবচেয়ে পছন্দের একটি পার্ট, চিকেনটা আমি দমে ফেলবো।
প্রথম লেয়ারে এখানে বাসমতি চালের ভাতগুলো আমি দিয়ে দিচ্ছি। একটি বাটিতে হালকা গরম দুধ নিয়ে নিচ্ছি, সেখানে আমি 1 চিমটি জাফরান গুলিয়ে একটি জাফরানের দুধ তৈরি করে নিব। এই জাফরানের দুধটা আমি এখন সুন্দরভাবে চারদিকে ছড়িয়ে দিব। আপনাদের হাতের কাছে যদি জাফরান না থাকে আপনারা চাইলে ফুড কালারও ব্যবহার করে নিতে পারেন, এতে কিন্তু সুন্দর একটি কালার আসবে। কিন্তু জাফরানটা ব্যবহারের ফলে কিন্তু এখানে সুন্দর একটি ফ্লেভার আসে। তারপর অ্যাড করে দিব 1 চা চামচ ঘি। ঘিটা আমি সুন্দর করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। তারপর অ্যাড করে দিব 3-4টি কাঁচামরিচ। কাঁচামরিচ অ্যাড করার পর আমি যে মশলাটা অবশিষ্ট রেখেছিলাম ওই মশলাটা 1 চিমটি আমি ভালো করে ছড়িয়ে দিয়ে দিব। তারপর চিকেনটা আমি দিয়ে দিচ্ছি। এভাবে চিকেন দেওয়ার পর উপরের অংশে আবারও আমি ভাত ছড়িয়ে দিব। এভাবে আমি দ্বিতীয় লেয়ারটা আবারও তৈরি করে নিব। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। অবশ্যই ট্রাই করে আমাকে ফিডব্যাক জানাবেন যে কেমন হয়েছিল। তৈরি করলে পুরো রেস্টুরেন্টের স্বাদ ঘরেই পাওয়া যাবে। বিরিয়ানিটাকে শুধু চিকেন বিরিয়ানি বললেই চলবে না, চিকেন কাচ্চি বিরিয়ানিও বলা যেতে পারে, দম বিরিয়ানিও বলা যেতে পারে। সুন্দর করে আমি দ্বিতীয় লেয়ারটাও তৈরি করে নিচ্ছি। আমি কিন্তু প্রথম লেয়ারের মধ্যে কোনো পেঁয়াজের বেরেস্তা ব্যবহার করিনি, দ্বিতীয় লেয়ারের মধ্যে পেঁয়াজের বেরেস্তা ব্যবহার করছি। তারপর ফয়েল পেপার দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি দমে রেখে দিব। আপনাদের হাতের কাছে যদি ফয়েল পেপার না থাকে ভালো করে ঢাকনা এমনভাবে সিল করবেন যাতে কোনোভাবেই যাতে ধোঁয়া না বের হতে পারে। আমি ভালো করে ঢেকে হাত দিয়ে চেপে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 30 মিনিটের জন্য। 30 মিনিট পর বেশ তৈরি হয়ে গেল মজাদার চিকেন দম বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি। এই পর্যন্তই, পরবর্তী নতুন একটি রেসিপি নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।